হ্যালো, নমস্কার। নববর্ষের শুভেচ্ছা জানাই সবাইকে। আমার নাম সুজিত মুখার্জি। তো আমার একটা নেশা আছে, বাজে নেশা আছে, কিছু লেখা, ছোটোখাটো লেখা লিখি। তো আমরা কয়েকজন বন্ধু আছি। তো আমাদের আরেকটা বাজে নেশা আছে, কবিতার লড়াই খেলা। তো কবিতার লড়াই খেলতে খেলতে একটা কবিতা মানে শ্রুতি নাটকের মধ্যে একটা জায়গায় দাঁড়িয়ে আসে, মানে সেটা পুরো কবিতা দিয়েই হয়। তো আমি আমার বক্তব্য বলি, কখনো মা, মানে আমার বান্ধবী, কখনো মা, কখনো আমি ছেলে বা আমার স্বামী স্ত্রী, এরকম আমরা আগে মানে আমি এবং বিন্দুদেবের আগে করেছি আমরা এরকম নাটক ছোটোখাটো। তো এটা আমরা যেটা করব, মা এবং ছেলের মধ্যে একটা কথোপকথন চেষ্টা করেছি একটা কিছু করার। আমার বান্ধবী সুপর্ণা ও মায়ের পোর্শনটা লিখেছে, ছেলেরটা আমার লেখা। একটু অনুরোধ করছি, দয়া করে একটু আপনারা গানটা আমাদের 5 মিনিটের জন্য থাকবেন। অনুষ্ঠানটা একটু শুনুন, তারপরে আমরা আবার আপনারা গল্পে ফিরে যাবেন। অনুরোধ করছি একটু চুপ করে থাকুন। সন্তানের বক্তব্য দিয়ে প্রথমে শুরু হচ্ছে। পারছি না মা, পারছি না আর, পড়িও না আর মরে। সত্যি করে বলছি মা গো, পড়ছি জোর করে। পড়ায় আমার নেই কো মামন, শুধু সকাল থেকে পড়া। হয় অঙ্ক, নয় বিজ্ঞান, নয় সাহিত্য বা ছড়া। ও মা, আমায় দয়া করো, দিও না এত চাপ। একটু সময় দাও না মা গো, দাও পড়াশোনা থেকে মা। কাকার ছেলে, জেঠুর মেয়ে, সবাই যদিও আছে, এত পড়ার চাপ গো আমার, যাই না তাদের কাছে। নিজের ভাই, নিজের বোন, কেউ যে আমার নাই। যেটুকু সময় দাও গো মা গো, ঘুমোতেই শুধু যাই। ও মা, আমার সোনা মা গো, আমায় একটু বাঁচতে দাও। মাঝে মাঝে আমার থেকে একটু বইটা কেড়ে নাও। খেলতে যাব, ঘুরবো আমি, আরো আনন্দ পাবো। খেলাধুলা, গান বাজনা, সাথে মাগো স্কুলেতেও যাব। ফিরবো বাড়ি, দৌড়ে যাব ভাই বোনেদের কাছে। একা কেন থাকবো মাগো, উপায় যখন আছে। মাগো, আমার মা জননী, আমি মানুষ হতে চাই, সবার সাথে বড় হব মা, যেন সেই পরিবেশ পাই। লাগছে না মাগো, লাগছে না মা, লাগছে না মাগো কিছুই ভালো, বড়ই একা লাগে। তোমরাও তো হয়েছো বড় এমন ভাবে আগে, আমার বেলায় তবে কেন দাও মা এত চাপ। সব কিছুর সাথেও বড় হতে দাও, একটু পড়ায় করো মা। শোনা আমার মিষ্টি খোকা, তোর কথা যে বড়ই বুকে লাগে। সেই ছেলেবেলা হারিয়ে গেছে সত্যি বছর কয়েক আগে। বদ্ধ খাঁচায় নিয়মের বেড়া চালে, পাততে সত্যি কিরে মন চায়। ভাবিস কিরে এমন করে আমার মনটা শান্তি পায়। ইঁদুর দৌড়ের যুগে এখন একটু পিছিয়ে পড়িস যদি, কদিন পরেই বুঝবি তুই সামনে খাড়াই নদী। সারাটা দিন তাই তো শোনা মনটা বাজি শক্ত করে, সেই মনটা জানিস ওরে কাঁদে তুই ঘুমালে পরে। তুই যে আমার বুকের মানি, জানিস কি আর তুই, পড়ার শেষে ঘুমোস যখন তোর কপাল চুমে ছুঁই। মন যে আমারও চাই যে তোকে ফিরিয়ে দিতে তোর ছেলেবেলা। ওগো, কেউ কি পারো থামিয়ে দিতে এই ছুটন্ত জীবনের কঠিন খেলা। মা গো, ও মা, শোনো না, এত কষ্ট যখন পাও, আমার উপর ভরসা রেখে আমায় একটু সময় দাও। সকাল বিকাল সাঁঝে রাতে এত কেন পড়াও। আমায় চাপে রেখে মাগো, তোমার বিবেক কেন নড়াও। বোঝো যখন তুমি মাগো, দুজনেই কষ্ট পাই, তবে কেন মা বেটা মিলে এমন পথে যাই। মা, ও মা, চাও নাকি তুমি জড়িয়ে তোমায় ধরি। পড়ার চাপে ভুলছি মা সব, তোমার পায়ে পড়ি। যন্ত্র আমায় করেছো মাগো, একটু রেহাই দাও। জেগে যখন থাকবো আমি, একটু কোলে তুলে নাও।
ও মা, মা ভরসা আমায় রাখো, খেলবো পড়বো বড় হব, একটু খোলা হাওয়া পেলে সবার মাঝে সেরা রব। সত্যি যদি পারতাম আমি সব নিয়ম ছেড়ে, তোকে আমি আনতাম টেনে পড়াশোনা থেকে কেড়ে। সেটাই আমি আর তুই শোনা, কাশবন ধরে ছুটি, হঠাৎ গায়ে বৃষ্টি মেখে পড়ি আনন্দে লুটোপুটি। সকাল হতে সন্ধ্যা হতো আনন্দ খুশি মেখে, সারাটা দিন বেড়াতাম খেলে শুধু খাওয়ার সময় রেখে। যন্ত্র মানব যুগের শোনা, ইচ্ছে স্বপ্নেই দেয় পারি, যুগের সাথে তাল মিলাতে হয়েছে জীবনের সাথে আড়ি। তবু বলি শোনা আমার, মায়ের বুকের ব্যথা বোঝ, তোকে কষ্ট দিয়ে ওরে করতে পারি কি সুখের খোঁজ। মা ও মা, মা গো আমার এমন কেন করো? এমন যদি ভাবতে থাকো হব না মোটেই বড়। যন্ত্র মানব তৈরি হব কিছু বইপত্তর পড়ে, একটু যখন বড় হব রইব না আর ঘরে। পাড়ি দেব দূর শহরে, রইব আমি একা। তোমার ছেলে বড় হবে ঠিক, পাবে না কো তার দেখা। দূর শহরে রইবে শুধু বউ ছেলেকে নিয়ে, কর্তব্য তোমার করব পালন আলে কালে গিয়ে। অনুভূতি সব হারিয়ে যাবে, ব্যস্ত রব কাজে, তোমাদের কথা ভুলে যাব হাজার কাজের মাঝে। বুড়ো বুড়ি রইবে সেথা অবাঞ্ছিত হয়ে, এমন ভাবে চলে যাবে মা হাজার কষ্ট সয়ে। চাই না এমন মানুষ হতে, আসল মানুষ হব, মানুষের মতো মানুষ হয়ে মা তোমার কোলেই রব। পাগল শোনা তুই যে আমার বুকের হীরক রতন, তোর খুশিতেই আমরা খুশি জানিস না কি খোকন। বুকের স্নেহ আটকাবে না তোর ঊর্ধ্ব পথের গতি, যেথায় তুই থাকবি সুখে হব সেথায় তোর সুখের সাথী। মা হওয়া কি মুখের কথা, মা যে জন সে জন বোঝে সন্তানের সুখের মাঝে, মাঝে তার শক্তি খোঁজে। দূর দেশেতে গিয়ে যদি নাম দস্তর আসে, জানবি তখন মা যে তোর সবচেয়ে ভালো আছে। ছেলে যদি দেশের দশে একজন কেউ হয়, মায়ের কাছে অন্য কিছুই সুখের তেমন নয়। তাই তো বলি শোনা আমার, আজ একটু কষ্ট করে পড়, তবেই তুই পাবি কাল খোলা আকাশের ঘর। নমস্কার। নমস্কার।